हेलो स्टूडेंट, वेलकम बैक आवर यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री, आज के तुम्हारे संगे क्लास इलेवन फिजिक्स सान्द्रता और पृष्ठटान चैप्टारे एगारो नम्बर पार्ट लास्ट पार्ट। ओके, ये चैप्टर लास्ट पार्ट एक गुरुत्वपूर्ण टॉपिक बाकी है, डिस्कस करब से कि कैपिलरी राइज अफ ए लिकुईड बा कैशिक नल तरल उन्नति। टॉपिकटा खूब ही गुरुत्वपूर्ण आज, विशेषकर कन्सेप्ट खूब ही गुरुत्वपूर्ण आज। डेरिवेशन दे कन्सेप्ट क्लियर हो डेरिवेशन तुम्हारा खूब सहजे करते पारबे। एखाने जुरिन्स ल आछे सेटाओ डिसकस करब, स्पेशल केस किछु आछे सेटाओ डिसकस करब। ओके, तबे आज के भिडियो खूब ही गुरुत्वपूर्ण है, भिडियो कथा स्किप ना करे प्रथम थेके एकदम शेष पर्यन्त देखबे, कारण आमि चेष्टा करब प्रत्येकटा अंश ये टपिकर प्रत्येकटा पार्ट आमि सबथेके सहज करे बोझानोर चेष्टा करब, जाते कोनो तोमार डाउट ना थाके। ताई तोमादेर बोली अवश्य भिडियोटि देखबे, आर जदि चैनल नतुन थाके अवश्य साइंस ब्रेड चैनल सबसक्राइब करबे एबं पाशे थाका बेल आइकनटि प्रेस करबे, भिडियोते एकटा लाइक देबे आर बंधुदेर संगे बेशि करे शेयार करबे। और तुम्हारे आएक्टा रिक्वेस्ट रही है, सेटा देखिए तुम्हारा जरा एखो पर्त एडु एंड कैरियर चैनल सबसक्राइब करो, अवश्य चैनल सबसक्राइब कर, कारण वोट हमारे द्वितीय चैनल वे क्लस एट टू टेन पर्त टोटाल सायन्स ग्रुप पढ़ाना है, प्रतिदिन ही भिडियो आपलोड करवा। तो तुम्हारे जरा भाई बोन क्लस एट टू टेनर मध्य जरा पढ़े तक चैनल रेफार कर शेयर कर चैनल तुम्हारा ते सबसक्राइब करते बोलो। ओके, तो तुम्हारा हेडिंग दाओ से कि कैशिक नल तरल उन्नति। एर आगे पार्ट जरा देखनी अवश्य देखे ने खूब सहज कर बोझाना हो। तो विषय एकदम बेसिक थे आलोचना करब। तो आलोचना करार आगे हमें आगे छवि देखे नहीं, मेन छवि तुम्हें भलोक बुझते हैं, तरफ हमें क्योंकुलेशन देखे जाब। ओके, तेल छवि कि देखे ना, प्रथम छवि आकार चेष्टा कर कैपिलरि ट्यूब आके, ये हमारे कैपिलरि ट्यूब, एखे एक जार आछे धरलाम, ओके, एर एक जार मध्य लिकुईडटा आछे, एखाने तरलटा आछे, तरलेर एखाने जल आछे। ओके, सिम्पल भावे एकदम निये निलाम जे एखाने तरल से तरलटा आछे, जेटा हच्छे सेटा हच्छे कि एखाने जल आछे धरलाम। ओके, তাহলে কোন এমন একটা পাত্র যাতে জল আছে, সেই পাত্রে যদি আমি একটা ক্যাপিলারি টিউব প্রবেশ করাই, তাহলে ক্যাপিলারি টিউবের মধ্যে দিয়ে জলটা কি হবে, উপর দিকে উঠবে, তাই না? কারণ কি ক্যাপিলারি টিউবটা খুব সরু হয়, সেই জন্য তার উপরে তরলগুলো উপরে ওঠে। এবার যদি তরলে এখানে তরলটা যেটা আছে সেটা যদি জল না হয়, যদি পারদ হতো, তাহলে লেভেলটা এর ভিতরে নিচে নেমে যেত, কারণ পারদের ক্ষেত্রে কী হচ্ছে যে যেই পাত্রে পারদটা আছে সেই পাত্রে ক্যাপিলারি টিউব প্রবেশ করালে कैपिलरी ट्यूबर मध्य स्तर थे ऊपर स्तर थे नीचे देवे देते, और जो जल है तेल ऊपर दिखे उठे, तेल जेहतु एखे हमें जल रेखे तेल एखे तरल एक ऊपर दिखे उठे हमें धरल एपर दिखे उठे कि जी कैपिलरी ट्यूबर जान पर्त तरल शेष हो से एक अवतल गठन कर तेना एखे एक अवतल गठन करबे, एखे एक अवतल गठन करब। ओके, ये एक अवतल गठन करबे, और एखाने कि थाकबे तरल थाकबे, एक सब तरल आछे, एखाने तरल आछे, ताहले एखाने जे जेखाने एकटा अवतल तैरी, ताई ना? ताहले एई अवतलटाके जदि आमरा देखी, ओके, ये अवतल एक अर्धवृत्त अर्ध गोलकर मत, एक अर्ध गोलकर मत, এটা না আমরা পরে ডিসকাস করছি। তাহলে আমরা প্রথম দেখলাম কি যে নরমালি ক্যাপিলারি টিউব যদি জলের মধ্যে প্রবেশ করানো হয়, তাহলে জলটা ক্যাপিলারি টিউবের মধ্যে দিয়ে উপর দিকে উঠবে। ওকে, এবং ওঠার পর উপরে যেই তলে শেষ হবে সেখানে সেই উন্মুক্ত তলটা কি হবে, একটা অবতল আকারে গঠন করবে, এবং যতটুকু যেই পাত্রে ক্যাপিলারি টিউবটা রাখা হয়েছে সেই পাত্রের জলের স্তর থেকে ক্যাপিলারি তরল স্তরটা যতটুকু উপরে উঠেছে সেটা হচ্ছে কি কৌশিক নলে তরলের উন্নতি বলা হয়, এবং এই উন্নতি ধরা হয় এখান থেকে না এখান থেকে ধরা, ওকে, এখান থেকে ধরা হয়, অর্থাৎ এই বিন্দু থেকে, এই বিন্দু থেকে ধরা হয়। তাহলে এখান থেকে এর উচ্চতা যেটা হবে সেটা হচ্ছে কি কৌশিক নলে তরলের উন্নতি, এই হচ্ছে কি নলে তরলের উন্নতি।
আমি প্রত্যেকটা জিনিসটাই আলোচনা করার প্রত্যেক সহজ করে বোঝানোর চেষ্টা করব, প্রত্যেকটা পার্টি কোনটা কিভাবে কেন হচ্ছে। এবার দেখেন এই এই জিনিসটা যদি আমি এখানে পাশে আঁকি, যেহেতু এখানে অনেক ডট ডট এ করা আছে, এই ক্যাপলার টিউবটাকে এখানে আবার আমি একবার আঁকছি, এই অংশটা শুধু যেটা আমার অবতল গঠন করেছে। ওকে, তাহলে এর নিচে কী আছে? তরল আছে। তরলের উপরি তলটা কী হচ্ছে কি সর্বদা ক্ষেত্রফল কী হবে? মিনিমাম করার চেষ্টা করবে, কারণ কি পৃষ্ঠটানে, তরলের পৃষ্ঠটানের জন্য উপরি তলটা সর্বদা এরিয়া কম হওয়ার চেষ্টা করবে। এবং এই পৃষ্ঠটান কোন দিকে কাজ করে? তার সাইড থেকে, দুই কিনারায় বা দুই প্রান্তের দিকে পৃষ্ঠটান নিচের দিকে ক্রিয়া করবে। তাহলে এখানে তরলের যে অংশগুলো দেখেন, তরলের এখানটায় কী আছে? তরল এবং কঠিন, এটা গ্লাস, এটা লিকুইড। তাহলে লিকুইড আর গ্লাস দুটো পরস্পর যুক্ত আছে, আর এখানেও তরল আর এই গ্লাস পরস্পর যুক্ত আছে। তাহলে এই ঠিক তরলের স্পর্শ বরাবর একটা পৃষ্ঠটান নিচে দিয়ে ক্রিয়া করবে, আর এখানেও একটা পৃষ্ঠটান নিচে দিয়ে ক্রিয়া করবে। দেখেন এখানে যেটা আছে, তাহলে এখানে বলতে পারি কি স্পর্শক বরাবর এদিকে একটা পৃষ্ঠটান থাকবে, আর এদিকেও স্পর্শক বরাবর একটা পৃষ্ঠটান থাকবে, ক্যাপিটাল টি। ওকে, যেটা এখানে দেখানো, তাহলে ব্যাপারটা ভালো করে বুঝে নাও, এবং নিজে এইটা বুঝতে পারছো কিনা, এটা তুমি বিশ্বাস করতে পারছো না কিনা সেই জায়গায় নিয়ে যাও। শুধু স্যার বললো আমি বুঝে নিলাম, ব্যাস এটা না, আমি যেটা বললাম সেটা তুমি হজম করতে পারছো কি না সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমি কি বলছি দেখে নাও, আমরা এর আগে পর্যন্ত যতগুলো বিষয় ডিসকাস করেছি সেখান থেকে একটা জিনিস বুঝতে হচ্ছে যে তরলের উপরিতলে যে পৃষ্ঠটান হয় সেই পৃষ্ঠটানের জন্য ক্ষেত্রফল কি সংকুচিত হয়, এবং এই সংকোচনটা কোথা থেকে স্টার্ট হয়? দুই দিকে, দুই দিক থেকে এখানে একটা কেন্দ্রের দিকে একটা পৃষ্ঠটান কাজ করবে। তাহলে এখানে এই জায়গাটায়, এই অর্থাৎ এই তরলের উপরিতল, তরলের উপরিতল স্পর্শক থেকে একটা নিচের দিকে টানবে, আর এখানে স্পর্শক বরাবর নিচের দিকে টানবে। ওকে, তার ফলে যেহেতু এখানে ক্রিয়া করছে, এর প্রতিক্রিয়াস্বরূপ, এর প্রতিক্রিয়াস্বরূপ, তাহলে দেখেন তরল এই দিকে ক্রিয়া করছে, তাহলে এর প্রতিক্রিয়াস্বরূপ এর ঠিক বিপরীত দিকে একটা পৃষ্ঠটান থাকবে, এখানেও ঠিক বিপরীত দিকে একটা পৃষ্ঠটান থাকবে। দেখেন এইটা হচ্ছে ক্রিয়া, ওকে, এইটা হচ্ছে ক্রিয়া, এটা হচ্ছে প্রতিক্রিয়া, ওকে, এটা হচ্ছে অ্যাকশান, এটা হচ্ছে রিয়াকশান, এটা অ্যাকশান, এটা হচ্ছে রিয়াকশান। ভালো করে বোঝার চেষ্টা করো, তরল এবং যে ক্যাপলার টিউবটা আছে সেই টিউবের সঙ্গে যেখানে তরল যুক্ত আছে সেই বিন্দুতে, এই দুই প্রান্ত বিন্দুতে একটা পৃষ্ঠটান কেন্দ্রের দিকে ক্রিয়া করবে, কারণ কি ক্ষেত্রফলকে মিনিমাম করার জন্য, ওকে, একটা ভিতর দিকে একটা পৃষ্ঠটান কাজ করবে। তাহলে ঠিক এর বিপরীত দিকে একটা তাহলে প্রতিক্রিয়া বল কাজ করবে, সেই প্রতিক্রিয়া পৃষ্ঠটান কাজ করবে, সেটা হচ্ছে কি ক্যাপিটাল টি। ওকে, দুটো, তাহলে এই দুটো জিনিসে এদিকে ক্রিয়া করবে। এবার দেখে নাও, আমরা তো এটা জানি যে যে তরলের যেই অংশটা কঠিনের সঙ্গে লেগে থাকবে, তো তরলের স্পর্শক বরাবর যদি একটা লাইন টানা হয়, তরল এবং কঠিনের মধ্যেকার যে কোণ হবে সেই কোণটাকে কী বলা হয়? স্পর্শক কোণ বা অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট, একে কী বলা হয়? অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট। ওকে, একে বলা কি অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট। তাহলে এখানে একটা তাহলে প্রতিক্রিয়া বল থাকবে এই দিক বরাবর, এখানেও একটা এই দিক বরাবর প্রতিক্রিয়া বল থাকবে। ওকে, তাহলে এটা হচ্ছে কি থিটা, এইটা যদি থিটা হয়, এটা যদি থিটা হয় তাহলে এইটাও আমার থিটা হবে আর এইটাও থিটা হবে, তাই না? ওকে, তাহলে আমরা বুঝলাম, কারণ কি অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট বা স্পর্শকোণ কি এর আগের ভিডিওতে সেটা ডিটেলসে আলোচনা করে দিয়েছি। স্পর্শকোণ সেটাকে বলা হয় যে তরলের ক্যাপিলারি টিউবের মধ্যে তরল এবং কঠিন যে সেখানে যুক্ত আছে, তা সেখানে তরলের উন্মুক্ত তল থেকে তরলের স্পর্শক বরাবর যদি কোনো একটা রেখা বা লাইন ড্র করা হয়, লাইন টানা হয়, তাহলে সেই লাইন থেকে কঠিনের মধ্যে, তরলের মধ্যে, তরল এবং কঠিনের মধ্যে, তরল এবং কঠিনের মধ্যেকার যে কোণ হবে সেই কোণটাকে বলা হয় কী হয়? অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট বা স্পর্শকোণ। তাহলে যদি এইটা থিটা হয় তাহলে অনুরূপ কোণ হিসাবে এটাও থিটা হবে, বা একান্তর কোণ হিসাবে এটাও থিটা হবে। তাহলে এটা থিটা হলে এটাও থিটা হবে। এবার দেখে নাও আর একটা জিনিস, এবার আমরা নেক্সট একটার পর একটা বুঝছি, দেখে নাও একটার পর একটা আমাদের ক্লিয়ার করতে হবে কনসেপ্টটা, তারপরে আমরা নেক্সটে যাবো। তাহলে আশা করি এটা এতটুকু বুঝতে পারলে। নেক্সট এবারে কী দেখে নাও, আমি বলেছি, আমি অন্যান্য চ্যাপ্টারের ক্ষেত্রে বা ভেক্টরের ক্ষেত্রে বলেছিলাম, যখন কোনো ভেক্টর কোনো কারোর সঙ্গে অ্যাঙ্গেল করে থাকবে, কোণ করে থাকবে, অ্যাঙ্গেল অবস্থা থাকবে, তখন সেটা সর্বদা দুটো উপাংশে ভাঙবে। তাহলে এইটা যদি আর হয় এবং সেটা যদি অ্যাঙ্গেল করে থাকে, তাহলে এটা দুটো উপাংশ ভাঙবে, একটা অনুভূমিক উপাংশ, একটা লম্ব উপাংশ। কোনটা অনুভূমিক, কোনটা লম্ব হবে? যার সঙ্গে কোণ করবে সেটা অনুভূমিক হবে আর তারপর এটা লম্ব। অর্থাৎ এটা যদি আর হয় তাহলে এটা আর,
कस थीटा एटा आर साइन थीटा ओके তাহলে এখানেও দেখে নাও যে পৃষ্ঠটানটা আছে তাহলে সেটাও কি আছে এর সঙ্গে থিটা কোণে আছে তাহলে এখানে দুটো উপাংশে ভাঙবে তাহলে যার সঙ্গে থিটা কোণে থাক একটা হচ্ছে কি অনুভূমিক উপাংশ আর একটা হচ্ছে কি লম্ব উপাংশ তাহলে কোনটা অনুভূমিক কোনটা লম্ব আমরা ভাবব যার সঙ্গে কোণ কো থাকবে সেটা অনুভূমিক হবে যার সঙ্গে কোণ করবে সেটা লম্ব হবে তাহলে যেহেতু এখানে এর সঙ্গে অ্যাঙ্গেল করে আছে তাহলে এটা হবে কি টি कस थीटा और यहाँ टी साइन थीटा अनुरूप भावे एखान बोलते कि टी कस थीटा और ये बोलते कि टी साइन थीटा ओके बस देखे ना हमें एकटार पर एक छविटा क्लियर कर दीची तुम्हारे कारण छविटा जो क्लियर है तुम्हारा बुझते पर तत कैलकुलेशन तुम्हारे का सहज है तेल ये धरल और एक जिस देखल ये धरे निल যে এখানে যে একটা অবতল তৈরি হচ্ছে সেই অবতলকে যদি আমরা ডট ডট করে টেনে দিই তাহলে একটা দেখাটা অর্ধগোলক এটা একটা অর্ধগোলক তৈরি হচ্ছে এবং সেই অর্ধগোলকের ব্যাসার্ধ আর তাহলে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এখান থেকে এটা কী হবে আর হয়ে যাবে ওকে দেখ তাহলে এই দুটো আর হবে দেখে নাও আমি যদি এখানটা একটা লাইন ড্র এ করি তাহলে এটা অর্ধগোলক তাহলে এর ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এখানে কী হবে আর হবে ব্যাস এতটুকুই আমার ছবিটা ছিল ছবিটা আমি আরেকবার ভালো করে বলে দিচ্ছি দেখে নাও ছবিটা ক্লিয়ার হয়ে গেছে ছবিটা প্রত্যেকটা জিনিস যেগুলো আঁকার এঁকে দিয়েছি এবার এক একটা পার্ট তোমাকে বলে দিচ্ছি দেখে নাও তা তরল যেমন জল যখন একটা ক্যাপিলার টিউবের মধ্যে দিয়ে উপরে উঠতে উঠবে তখন ক্যাপিলার টিউবের মধ্যে যেটা উন্মুক্ত তল হবে সেটা অবতল হবে ওকে অবতল হবে তাহলে অবতল হলে তার স্পর্শ তাহলে কাঁচ এবং তরলের মধ্যেকার যে যে অংশগুলো লেগে থাকবে সেই সেই প্রান্ত বিন্দু দিক থেকে একটা কেন্দ্রের দিকে একটা বল কাজ করবে বা একটা পৃষ্ঠটান কাজ করবে তার প্রতিক্রিয়াস্বরূপ তার বিপরীত দিকেও একটা পৃষ্ঠটান কাজ করবে পৃষ্ঠটান যে বলটা হচ্ছে সেটা কাজ করবে সেই ফোর্সটা এবং যে স্পর্শক বরাবর যে লাইনটা আমরা টেনেছি সেই স্পর্শক বরাবর থেকে কঠিনের মধ্যে যে অ্যাঙ্গেলটা থাকবে তরল এবং কঠিনের মধ্যেকার যে অ্যাঙ্গেল থাকবে সেটাকে আমরা ক্রিটিক্যাল সেটাকে আমরা বলছি কিনা অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট বা স্পর্শকোণ বলছি তাহলে এটা এটাও থিটা এটাও থিটা তাহলে এটা যদি থিটা তাহলে এটা অনুরূপভাবে থিটা হবে এটাও থিটা হবে কারণ একান্তর কোণ পরস্পর এবার দেখছি প্রতিক্রিয়া বলটা টি সেটা হচ্ছে কি যে এই ক্যাপিলারি টিউবের সঙ্গে থিটা কোণে আছে তাহলে যেহেতু একটা অ্যাঙ্গেল বরাবর আছে তাহলে এই পৃষ্ঠটানটিও দুটো উপাংশে ভেঙে যাবে একটা লম্ব উপাংশ একটা অনুভূমিক উপাংশ তাহলে লম্ব উপাংশ কোনটা হবে আর অনুভূমিক উপাংশ কোনটা হবে যার সঙ্গে থিটা কোণ করে থাকবে সেটা অনুভূমিক উপাংশ যেদিকে হোক যার সঙ্গে থিটা কোণ থাকবে সেটাই কস থিটা তাহলে টি কস থিটা টি সাইন থিটা অনুরূপ হবে এটাও টি কস থিটা টি সাইন থিটা ওকে এবার আমি ধরলাম কি যেই অবতল গঠন করেছে সেই দুটো প্রান্তবিন্দুকে যদি আমরা যুক্ত করে দিই দেখবেন একটা অর্ধগোলক পাওয়া যাবে এখানটায় তাহলে এই অর্ধগোলককে যদি আমি নাম দিই দেখে না এখানটা আমি যদি একটা নাম দিচ্ছি দেখে না এখান থেকে নাম দিচ্ছি এ এখানে আমি ডট ডট দিচ্ছি বি সি ডি এই পয়েন্টটা এ বি সি ডি ওকে এ বি সি ডি নাম দিলাম তাহলে দেখে নাও এখানে হচ্ছে এ ডি এখানে একটা দেখে নাও একটা অর্ধগোলক তৈরি হয়েছে এবারে আমরা মেন কী দেখেন এই ক্যালকুলেশন আমরা মেন কী বের করতে চাইছি ক্যালকুলেশন শুরু ক্যালকুলেশনটা শুরু করার আগে আমাকে সেটা বুঝতে হবে এটা সেটা আমরা যে বের করতে চাই সেটা হচ্ছে কি যে উন্নতি দেখে না এখানে লিখেছি কৌশিক নয় তরলের উন্নতি অর্থাৎ তরলটা কতটা উপরে উঠবে অর্থাৎ তার উচ্চতাটা তরল যে ক্যাপিলারি টিউবের মধ্যে উপরে উঠবে কতটা উঠবে এবং কার উপর ডিপেন্ড করবে এইচের ভ্যালুটা কার উপর ডিপেন্ড করবে সেইটা একচুয়ালি আমরা নির্ণয় করতে চাইছি ওকে তাহলে দেখে নাও তাহলে আমরা কী পেলাম এই ছবি হচ্ছে এবার আমরা ক্যালকুলেশন দিকে আসবো দেখে নাও তাহলে এখানে লিখে ধরি কৌশিক নলের ব্যাসার্ধ ইকুয়াল টু স্মল আর ওকে কৌশিক নলের ব্যাসার্ধ হচ্ছে কি স্মল আর স্মল আর ওকে স্মল আর ধরলাম তা দেখে না এখানে আমরা অ্যাকচুয়ালি বের করতে চাইছি কি যে হাইটটা কত ওকে দেখে না তরলের যে উন্নতিটা কত হয়েছে তরল ক্যাপিলারি টিউবের মধ্যে তরলটা কতটা উপরে উপরে উঠেছে সেটা বের করতে চাইছি সেটা বের করার জন্য আমাকে দুটো বলকে ইকুয়াল করতে হবে দুটো বলকে তুলনা করতে হবে একটা হচ্ছে কি জল যে ক্যাপিলারি টিউবের মধ্যে থাকার জন্য তার যে নিম্নমুখী জলের যে বল জলের নিজস্ব যে
ওজনটা, সেটা যে নিম্নমুখী কাজ করে সেই ওজনটা বা সেই বলটা, এবং পৃষ্ঠ টানের জন্য তরল যে পৃষ্ঠ টানের জন্য তরলটা যে উপর দিকে তুলছি সেই বলটা, সেইটা আমরা দুটোই বের করবো। ওকে, প্রথমে দেখে নাম পৃষ্ঠ টানের জন্য আমরা যে বল পাচ্ছি, এখানে টোটাল বল পাচ্ছি দেখে নাম টি সাইন থিটা, এই দিকের জন্য টি সাইন থিটা টি কস থিটা, আর এই দিকে পাচ্ছি দেখে নাম টি সাইন থিটা টি কস থিটা। এবারে এই দুটো জিনিস কম্পেয়ার করে দেখে নাম টি সাইন থিটা আর এখানে টি সাইন থিটা দুটো ইকুয়াল অ্যান্ড অপোজিট, তারপরে একে অপরে কি হবে প্রশমিত করবে। তাহলে আমরা বলতে পারি পৃষ্ঠ টানের জন্য দুটি অনুভূমিক বল টি সাইন থিটা পরস্পর সমান ও বিপরীত মুখী হাওয়ায় পরস্পরকে প্রশমিত করবে। ওকে, তাহলে এবার দেখে নাও, তাহলে আমরা এটা দেখলাম যে একেবারে প্রশমিত করেছে। তার নেক্সট আমরা বের করবো কি, তাহলে কোন উপাংশ পাচ্ছি দেখে নাও, আমরা এই উপাংশ দেখে নাও, এই উপাংশ পাচ্ছি তাই না। তাহলে এই উপাংশের জন্য তরলটা আছে কি, এই যে তরল আছে সেই তরলটা উপর দিয়ে পড়ছে। অ্যাকচুয়ালি এই যে অবতল তৈরি হয়েছে, এখানে যে অবতল এই তলটা তৈরি হয়েছে বা এখান থেকে দুদিকে যে সামান্য পরিমাণ তলটা উপরে উঠেছে, সেটা হচ্ছে কি এই উপাংশের কারণে, এই উপাংশের কারণে তলটা উপর দিয়ে উঠেছে। তাহলে এই উপাংশের জন্য তরলের উপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বলটা কত হবে তাহলে, তাহলে বলতে রাখি অতএব তরলের উপর প্রযুক্ত মোট ঊর্ধ্বমুখী বল বুঝলাম, সেটাকে এফ ওয়ান ইকুয়াল টু কী হবে দেখে না, বলটা হচ্ছে কি পৃষ্ঠ, আমরা পৃষ্ঠটান কী জানি টি ইকুয়াল টু এফ বাই এল তাই না, পৃষ্ঠটা আমরা কী জানি পৃষ্ঠটান হচ্ছে কি টি ইকুয়াল টু এফ ইন টু এল, অর্থাৎ একক দৈর্ঘ্যের উপর প্রযুক্ত বল। তাহলে এফ ইকুয়াল টু কি টি ইন টু এল, তাহলে এখানে পৃষ্ঠটান কী পেয়েছি আমরা টি কস থিটা, তাহলে এখানে বললাম কি টি কস থিটা ইন টু, তাহলে দৈর্ঘ্য কত হবে দেখলাম, এই দৈর্ঘ্যটা হচ্ছে এই পরিধি, এই যে পরিধি পেয়েছি আমরা এই পরিধি, তাহলে যদি ব্যাসার্ধ উপরে যে বৃত্ত পেয়েছি দেখে নাও, এই যে বৃত্তটা আছে এই যে ব্যাসার্ধ আছে আর, তাহলে এর পরিধি, আর এই বৃত্তটাকে বলা হয় স্পর্শ বৃত্ত, এই যে বৃত্ত আছে এই বৃত্তকে বলা কি স্পর্শ বৃত্ত, একে বলা কি স্পর্শ বৃত্ত, স্পর্শ বৃত্ত। তাহলে এই যে দেখে নাও এখানে পৃষ্ঠটা টি কস থিটা আর এই যে বৃত্তটা উপরে আছে, তাহলে এইটা যে দৈর্ঘ্য, তাহলে এটা আবার স্পর্শ বৃত্ত, আর বৃত্তের যেই বৃত্তের ব্যাসার্ধ আর তার পরিধি কত হবে টু পাই আর, তাহলে এখানে পাবো কি টু পাই আর, তাহলে আলটিমেট এফ ওয়ান ইকুয়াল টু আমরা পাচ্ছি টু পাই আর টি কস থিটা, এটা হচ্ছে এক নম্বর। পুরো বিষয়টা বলছি আর একবার ক্লিয়ার করে নাও কী জিনিস আমি বললাম, প্রথমে ছবিটা বলে বুঝিয়ে দিচ্ছি। এবার কি দেখলাম কি যে টি সাইন থিটা টি সাইন থিটা পরস্পর সমান এবং বিপরীতমুখী, তাহলে এটা পরস্পরকে প্রশমিত করবে ক্যান্সেল করবে, তাহলে লব্ধি পাচ্ছি কি টি কস থিটার জন্য, তাহলে টি কস থিটা আমাদের লব্ধি পৃষ্ঠটান, তাহলে এই পৃষ্ঠটানের জন্য তরলটার এই দুদিকে যে তরলটা উপর দিকে উঠেছে যে রাইজ হচ্ছে সামান্য পরিমাণ যে উঠেছে এইটা টি কস থিটা এই পৃষ্ঠটানের কারণে, তাহলে এ তাহলে ঊর্ধ্বমুখী বলটা কত হবে, যেই বলটার কারণে তরলটা আমার উপর দিকে উঠবে সেই বলটা হচ্ছে কি তার টি কস থিটা এই পৃষ্ঠটার ইনটু দৈর্ঘ্য, তার দৈর্ঘ্যটা কত হচ্ছে এই যে উপরে যে বৃত্তটা গঠিত হয়েছে টু পাই আর, তার পরিধিটা নেওয়া হবে দৈর্ঘ্য মানে হচ্ছে পরিধি, তাহলে বৃত্তের পরিধি হবে টু পাই আর, তাহলে এই বৃত্তকে স্পর্শ বৃত্ত বলা হয়, তাহলে টি কস থিটা ইনটু টু পাই আর, তাহলে এফ ওয়ান ইকুয়াল টু টু পাই আর টি কস থিটা, এটা হচ্ছে কি ঊর্ধ্বমুখী বল, যে যেই বলের ফলে তরলটা এইদিকে দুদিকে উপরে উঠেছে। ওকে, নেক্সট এবার আমরা বের করবো কি নিম্নমুখী বল, নিম্নমুখী বল বলতে কি জল, এখানে যে ক্যাপিলারি টিউবের মধ্যে যে জলটা উপর দিকে উঠেছে সেই জলের ওজনটা, এবার দেখে নাও আমরা যদি এখানটাই লিখি, এখানে একটু মুছে দিচ্ছি দেখে নাও,
আমরা এটা লিখে দিলাম যে ক্যাপিলারি টিউবের ব্যাসার্ধটা আর। ওকে, তাহলে আমরা নর্মালি নিম্নমুখী যদি আমরা এতটুকু নি ধরলাম, আমরা প্রথমে এটাকে বাদ দিচ্ছি, এখানে যে জলটা আছে এখানে তো জল আছে, এই জায়গাটা দেখে নাও, এই জায়গাটা, তাই না, এই জায়গাটাও জল আছে। তাহলে আমরা প্রথম নিচ্ছি কি বিসি তলপ্রান্ত। ওকে, তাহলে জারের এখান থেকে এই বিসি পর্যন্ত যেই জলটা আছে সেই জলের উচ্চতা পর্যন্ত, তাহলে সেই জলের ওজনটা কত হবে, ধরি ধরি কৌশিক নলে জলের ঘনত্ব রো ধরলাম। তাহলে যদি ঘনত্ব রো হয়, রো এবং ভর এম, ওকে, আমরা ভরটাকে এম ধরলাম, এম ঘনত্ব রো এবং ভর এম, তাহলে অতএব আমরা বলতে পারি কি এ রো ইকুয়াল টু এম বাই ভি আয়তন। তাহলে আয়তন কত হবে দেখে নাও, আমি যদি এতটুকু নিই বিসি পর্যন্ত এতটুকু লেভেল, কারণ এটা তোমার চিনো কি এতটুকু যদি নিই তাহলে কী হবে আয়তন, কি যেহেতু একটা সিলিন্ডার আছে, সিলিন্ডার যেন পাই আর স্কোয়ার এইচ, ওকে পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে আয়তন। দেখেন একটা সিলিন্ডারের যদি উচ্চতা এইচ হয়, ব্যাসার্ধ আর হয়, তাহলে কী হবে পাই আর স্কোয়ার এইচ হচ্ছে এর আয়তন, তাহলে পাই আর স্কোয়ার এইচ। তাহলে এম ইকুয়াল টু কত হচ্ছে দেখে নাও, পাই আর স্কোয়ার এইচ রো। তাহলে ওজন কি এই জলের ওজন, তাহলে অতএব এই জলের ওজন ইকুয়াল টু কত হবে দেখে নাও, পাই আর স্কোয়ার এইচ রো জি, তাই না, পাই আর স্কোয়ার এইচ রো জি, কারণ এম জি হয়। এবার দেখুন শুধু এতটুকু নয়, এখানে আবার এখানেও জল আছে, তাহলে এখানটার আয়তন আমি ক্যাপিটাল ভি দিলাম। তাহলে এখানে লিখি যে এ বি সি ডি এ বি সি ডি এর মধ্যে যে পরিমাণ জল আছে, এখানে লিখতে ধরি, ওকে এ বি সি ডি এর মধ্যে যে পরিমাণ জল আছে তার আয়তন ইকুয়াল টু ভি, ওকে ক্যাপিটাল ভি ইকুয়াল টু ভি। তাহলে অতএব মোট নিম্নমুখী পথ, তাহলে এখানটা আমি এটা এফ ওয়ান ইকুয়াল টু কী লিখেছিলাম, টু পাই আর টি কস থিটা, এটাকে এক নম্বর বলেছিলাম, তাই না। এবার লিখছি অতএব তরলের উপর প্রযুক্ত মোট নিম্নমুখী বল, সেটা কী হবে দেখে নাও, এফ টু ধরলাম ইকুয়াল টু, তাহলে দেখে নাও এইটা হচ্ছে, তাহলে আমরা এখানে বলতে পারি কি যে পাই আর স্কোয়ার এইচ রো জি, এইটা এতটুকুর জন্য, প্লাস এখানে হবে ভি রো জি, ভি রো জি, ওকে এম ইকুয়াল টু ভি রো, দেখে নাও আমরা নর্মালি জানি কি রো ইকুয়াল টু এম বাই ভি হলে, তাহলে এম ইকুয়াল টু ভি ইন্টু রো, তাহলে এর সঙ্গে যদি এম জি করি, ওকে এখানে যদি আমরা এম জি লিখি তাহলে কী হবে ভি রো জি, ওকে তাহলে ভি রো জি। তাহলে এখানে যদি কমন হয় তাহলে বা এফ টু ইকুয়াল টু বলতে পারি কি পাই আর স্কোয়ার এইচ প্লাস ভি ইন্টু রো জি, ওকে এইটা। তাহলে এই বল যেটা নিম্নমুখী বল আর ঊর্ধ্বমুখী বল দুটো সমান হবে, দু নম্বর দেখে নাও, তাহলে এখানে কোনো বল বেশি কম হবে না, কারণ কি বেশি কম হওয়া মানে কি যদি ঊর্ধ্বমুখী বল বেশি হয়ে যায় তাহলে হুড়ুকুর জল উপর দিয়ে উঠতেই থাকবে,
আর যদি নিম্নমুখী বলটা বেশি হয়ে যায় তাহলে জল অটোমেটিক নিচে দিকে নেমে যাবে, তাহলে এটা কোনো কিছু হয় না, একটা জায়গায় গিয়ে স্থির হয়ে যায়, তাই না? যখনই আমি একটা ক্যাপিলারি টিউবকে প্রবেশ করাবো ধীরে ধীরে জলটা উপরে উঠবে, উঠে একটা জায়গায় ফিক্সড হয়ে যায়। ফিক্সড হয়ে যায় মানে কি, ঊর্ধ্বমুখী যেই বলের জন্য জলটা উপর দিকে উঠছিল সেই বলটা এবং যেই বলের জন্য জলটা নিচে দিয়ে নামবে সেই বলটা পরস্পর সমান হয়ে গেছে, সেই কারণে জলটার উপর দিকে উঠতে পারবে না। তাহলে বলতে পারি অতএব তাহলে এটা বলতে পারি অতএব সাম্যাবস্থায় সেটা কি দেখে না, সাম্যাবস্থায় আমরা বলতে পারি কি যে পাই আর স্কোয়ার এফ বা এফ ওয়ান ইকুয়াল টু এফ টু, তাহলে বা এফ ওয়ানটা কত দেখে না, টু পাই আর, টু পাই আর ক্যাপিটাল টি কস থিটা ইকুয়াল টু, টু পাই আর টি ক্যাপিটাল টি কস থিটা ইকুয়াল টু, এখানে দেখে না পাই আর স্কোয়ার এইচ প্লাস ভি ইন্টু রো জি। ওকে, এইটা তাহলে আমরা দুটো ইকুয়াল করলাম। নেক্সট দেখে নাও, তাহলে বা এখান থেকে যদি আমি পৃষ্ঠটানটা বের করতে চাই, ক্যাপিটাল টি ইকুয়াল টু পাই আর স্কোয়ার এইচ প্লাস ভি ইন্টু রো জি ডিভাইডেড বাই টু পাই আর কস থিটা, টু পাই আর কস থিটা। দেখে নাও ইকুয়েশনটা, দেখে না আমরা কী বের করি, এরপর থেকে আমরা বিভিন্ন স্পেশাল কেস নেবো, এতটুকু দেখে না পৃষ্ঠটানের আমরা একটা ফর্মুলা বের করলাম। কী বললাম দেখে না, ছবিটা আমার ক্লিয়ার আছে, সেখান থেকে আমি কী বের করতে চাইছি ছবিটা যখন আমি পরিষ্কারভাবে বুঝতে পারলাম, তারপর নেক্সট কাজ কী, আমার কাজ হচ্ছে কি ঊর্ধ্বমুখী বল টোটাল বের করা, নিম্নমুখী টোটাল বল বের করা। ঊর্ধ্বমুখী বল এখানে নিম্নমুখী বল কেন বের করতে হবে, দেখুন একটা ক্যাপিলারি টিউবকে যখন একটা জলের ভিতরে প্রবেশ করাবো বা যে কোনো তরলের উপর প্রবেশ করাবো, ক্যাপিলারি টিউবের মধ্যে তরলটা উপর দিকে উঠতে থাকবে। কেন উপর দিকে উঠতে থাকবে, কারণ উপর দিকে একটা বল ক্রিয়েট করবে, একটা প্রযুক্ত হবে, সেই বলের জন্য তরলটা উপর দিকে উঠবে এবং যেই বলের জন্য, যেই জলের যে ওজনের জন্য জলটা নিচের দিকে নামবে, তার থেকে জলের ভিতরে যে রাইজিং যে ফোর্সটা আছে সেটা বেশি হবে, সেই কারণে জলটা উপর দিকে উঠবে, উঠে উঠে একটা জায়গায় ফিক্সড হয়ে যাবে, তারপর থেকে আর উঠবে না, তাই একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত উঠে জলটা সেখানে ফিক্সড হয়ে যায়, ফিক্সড হয়ে সেখানে একটা অবতল গঠন করে উন্মুক্ত তলে। তাহলে কেন সেখানে ফিক্সড হলো, কারণ যেই বলের জন্য উপর দিকে উঠছিল সেই বলটা আর জলের যে জলের ক্যাপিলারি টিউবের মধ্যে যে জল ছিল তার ওজনটা পরস্পর সমান হয়ে গেছে। ধরুন একটা জিনিস উপর দিকে উঠছে, তাহলে নিচের দিকে ওজনটা টানছে আর উপর দিকে বল টানছে, তাহলে এই দুটো যখন ইকুয়াল হয়ে যায় তাহলে জলটা সেখানটাই ফিক্সড হয়ে যাবে, জল এখানে ফিক্সড হয়ে গেছে। এই কনসেপ্টটা নিয়ে আমি পৃষ্ঠটানটার সমীকরণ বের করলাম। তাহলে ঊর্ধ্বমুখী বলটা কি, আগে ছবিটা বুঝিয়ে দিচ্ছি, আমি এখান থেকে ঊর্ধ্বমুখী বল বের করার জন্য এই পৃষ্ঠটান দুটোকে টি সাইন থিটা টি সাইন থিটা দুটোকে ক্যান্সেল আউট করে দেবো, কারণ সমানের বিপরীতে আছে। তাহলে ঊর্ধ্বমুখী বল কী হবে, তাহলে এই পৃষ্ঠটান আর এর দৈর্ঘ্য, আমরা জানি পৃষ্ঠটান পৃষ্ঠটান ইকুয়াল টু বল প্রযুক্ত বল বাই দৈর্ঘ্য, তাহলে বল ইকুয়াল টু পৃষ্ঠটান ইনটু দৈর্ঘ্য, সিম্পল দেখে নাও, বল ইকুয়াল টু পৃষ্ঠটান ইনটু দৈর্ঘ্য, সিম্পল একদম। তাহলে বল ইকুয়াল টু এফ ইকুয়াল টু পৃষ্ঠটান টি কস থিটা, এখানে পৃষ্ঠটান কী আছে টি কস থিটা বাই এখানে দৈর্ঘ্যটা কি টু পাই আর, এটা হচ্ছে কি টু পাই আর, তাই না, টু পাই আর, কারণ একটা বৃত্ত এখানে যে বৃত্ত ফর্ম করেছে সেই বৃত্তর পরিধি কী হবে টু পাই, কারণ ব্যাসার্ধ হচ্ছে আর, তার টু পাই আর টি কস থিটা, তাহলে এটা হচ্ছে কি ঊর্ধ্বমুখী বল। তার নিম্নমুখী বলটা কীভাবে বের করবো, এটাও জলের ওজন, তাহলে প্রথমে কী করবো বিসি, বিসি পর্যন্ত জলের স্তর থেকে যে চারের মধ্যে জল আছে সেখান থেকে বিসি পর্যন্ত, এখানে যে এইচ উচ্চতা এর মধ্যে কতটুকু জল আছে তার তার বল বের করবো বা তার ওজনটা বের করবো, প্লাস এর সঙ্গে যতটুকু জল এইটুকুর মধ্যে আছে সেটা অ্যাড করে দেবো, সেটা বের করেছিলাম দেখে নাও যে পাই আর স্কোয়ার এইচ প্লাস ভি রোজি, এটা হচ্ছে কি তাহলে নিম্নমুখী বল, তা দুটোকে ইকুয়াল করবো। নেক্সট হচ্ছে কি সাম্যাবস্থায় দুটো ইকুয়াল হবে, ইকুয়াল করে পৃষ্ঠটা বের করলাম। ওকে, এটা হলো নেক্সট, এবার স্পেশাল কেস যাব। এবার দেখেন যতটুকু জল উপরে এখানে আমি দেখেছি অতটুকু কিন্তু ওঠে না, এখানে জলটা এতটা ওঠে না, নর্মাল দেখে না ক্যাপিলারি টিউব এমনি খুব সূক্ষ্ম হয় এবার সেখানে খুব হালকা করে ওঠে, আর এখান যদি আমরা টানি এটা খুব সামান্য পরিমাণ, মানে এই যে ভি আয়তনটা ধরেছি এইটা প্রায় নেগলিজিবল, খুবই সামান্য হয়, তাহলে যদি সামান্য হয় যদি ভিটাকে আমরা নেগলেক্ট করি তাহলে কী হবে দেখে নাও, কেস ওয়ান ভি এর মান খুবই
कम कम ताई v इक्वल टू जीरो बसिए पाए तुम्हारा एट सूंदर लिखे ने प्रथम क्षेत्र में जो भि एर मानट के अग्राह्य करिए पाई कि देखे नो तेल एखान पासी कि अतए कैपिटल टी इक्वल टू पाई आर स्कोर एच इंटू रो जी कारण भिटा जीरो गए डिवाइड बाय टू पाई आर कॉस थीटा देखे ना আমরা যদি ভিটাকে জিরো করি কারণ খুব কম পরিমাণ থাকে সামান্য পরিমাণ যেটাকে এই জলের পুরো তুলনায় এটা খুব কম সেই জন্য নেগলিজেবল করলাম অর্থাৎ হাজারের জায়গায় পয়েন্ট ওয়ান কত কম তাই না সেরকম তাহলে দেখে নাও এখানে যদি আমরা করি কাটাকুটি পাই পাই কাটবে আর একটা কাটবে ওকে এটা আছে তার মানে দেখে নাও কী পাচ্ছি তাহলে বা আমরা যদি এখানে কোনাগুনি গুণ করে দিই এটা কী পাবো দেখে নাও টু টি পাই আর কে টু টি cos theta equal to r h rho g তাহলে বা h equal to আমরা কি বলতে পারি 2t cos theta by r rho g এটা আমি এখানে আরেকবার লিখছি কি লিখলাম এটা h equal to 2t cos theta by r rho g এইটা তাহলে এটা কি ক্যাপিলারি টিউবের মধ্যে যে তরলটা যে উপরে উঠেছে সেটা উন্নত থেকে কৌশিক নলে তরলের উন্নতি তাহলে এটাই হচ্ছে কৌশিক নলে তরল উন্নতি অর্থাৎ তরল ক্যাপিলারি টিউবের মধ্যে কতটা উপরে উঠবে জাস্ট এই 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 অংশটা বাদ হল এই ডিসি পর্যন্ত কতটা উপরে উঠবে সেইটা যদি বের করতে হয় সেটা এই ফর্মুলাতে এইচ ইকল টু টি কস থিটা বাই আর ও জি অর্থাৎ যদি যেই তরলটা উপরে উঠছে তার সারফেস টেনশন তার ঘনত্ব যদি বলে দেওয়া থাকে এবং ক্যাপিলারি টিউবে যদি ব্যাসার্ধ বলে দেওয়া থাকে তাহলে খুব সহজে আমরা এটা নির্ণয় করতে পারবো সাধারণত দেখবে যে যদি জল হয় জলের পৃষ্ঠটান তুমি জানো ওকে সংকট কোন জানা থাকে জলের ঘনত্ব জানা থাকে আর আমরা জি তো জানি তাহলে যদি যদি টি কমা রো টি রো ধ্রুবক হয় তাহলে কী হবে এইচ আর বা আমরা এখানে বলতে পারি কি এইচ আর ইকুয়াল টু বা এইচ ইকুয়াল টু দাঁড়িয়ে বলতে পারি কি এইচ ইকুয়াল টু ওয়ান বাই আর ইন্টু টোটালটা দেখ টু টি কস থিটা বাই রো জি তার মানে এখান থেকে বলতে পারি কি দেখে নাও বা এইচ আর বা এটা কোনাগুনি গুণ করে দেখে নাও এইচ আর ইকুয়াল টু কনস্ট্যান্ট কী পেলাম সেটা আমি আরেকবার লিখছি এখানটায় এইচ আর ইকুয়াল টু ধ্রুবক তারপরে বলতে কি এইচ ইকুয়াল টু বা এইচ প্রপোর্শনাল টু ওয়ান বাই আর এইচ প্রপোর্শনাল টু কি ওয়ান বাই আর এইচ ইকুয়াল টু এইচ আর ইকুয়াল ধ্রুবক মানে কি এইচ ইকুয়াল টু ধ্রুবক বাই আর ওকে ধ্রুবক বাই আর এটা তার মানে এইচ প্রপোর্শনাল টু ওয়ান বাই আর তার মানে এখান থেকে কী বুঝাচ্ছি যে সমস্ত ক্যাপিলার টিউবের ব্যাসার্ধ বেশি সেখানে জলের উন্নতি কম হবে জল বেশি উপরে উঠবে না আর যে সমস্ত ক্যাপিলার টিউবের ব্যাসার্ধ কম সেখানে জলের উন্নতি বেশি হবে আর কম হলে এইচ বেশি হবে আর বেশি হলে এইচ কম হবে নর্মালি আমরা এটা জানি যে ক্যাপিলার টিউব যত সরু তার ভিতরে জলটা বেশি উপরে বেশি উপর দিকে উঠবে আর ক্যাপিলার টিউব যত মোটা হবে জলের উপরে জলের উন্নতি তত কম হবে অর্থাৎ জল বেশি উপরে উঠবে না তাহলে এখানটা আমরা এই ক্যালকুলেশন করে বের করলাম দেখে না ক্যালকুলেশনটা দেখে না আমরা কীভাবে বের করলাম দেখে না খুবই ইজি আছে আমি এই সমীকরণটা খুবই গুরুত্বপূর্ণ আছে আমি সমীকরণটা এখানটা লিখছি দেখে না কারণ এইটা আমরা পরে ব্যবহার করবো এটা ক্যাপিটাল টি ইকুয়াল টু কী পেলাম আমরা পাই আর স্কোয়ার এইচ প্লাস ভি রো জি বাই টু পাই আর কস থিটা ওকে এটা এখানে আমরা কী পেলাম এইটাকে আমরা ডিসকাস করি একটু
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আমরা কি পেলাম, এইচ প্রপোর্শনাল টু ওয়ান বাই আর, তার মানে কি, যে ক্যাপিলারি টিউবের ব্যাসার্ধ বেশি তার উচ্চতা বা এইচ কম, জলের উচ্চতা অর্থাৎ জলের উন্নতি তত কম, আর যার ব্যাসার্ধ যত কম দেখে নাও আর বেশি হলে এইচ কম হবে, আর কম হলে এইচ বেশি হবে, তাই না? ব্যাস্ত অনুপাতে আছে। তাহলে এটা যেটা এর আগে যেটা আমরা আলোচনা করছিলাম, বলছিলাম যে সরু সরু ক্যাপিলারি টিউবের মধ্যে তরলটা বা জলটা বেশি উপরে উঠবে, আর মোটা হলে জলটা একটু কম উপরে উঠবে। তার মানে এখানে জলের উন্নতিটা, জল যে উপরে উঠবে কম উঠবে না বেশি উঠবে, সে ডিপেন্ড করবে সেই ক্যাপিলারি টিউবটা কতটা সরু, যেটা আমরা থিওরিটিক্যালি বা মুখে যেটা বলছিলাম সেটা আমরা এখানে প্রমাণ করলাম। এখানে প্রমাণ করে আমরা দেখালাম যে এইচ প্র্যাকটিক্যালি হচ্ছে, বা যেটা আমরা থিওরিটিক্যালি যেটা ডেরিভেশন থেকে আমি দেখলাম, এইচ প্রপোর্শনাল টু ওয়ান বাই আর, তাহলে আর সঙ্গে ব্যস্ত অনুপাতিক। একে বলা হয় জুডিনস ল, একে কি বলা হয় জুডিনস ল, জুডিনের সূত্র, একে কি বলা হয় জুডিনের সূত্র। তাহলে এইচ আর একর ধ্রুবক, এটাকে জুডিনের সূত্র বলে। তাহলে কোনো ক্যাপিলারি টিউবের মধ্যে কোনো জলের পাত্রের মধ্যে যদি ক্যাপিলারি টিউবকে প্রবেশ করানো হয়, সেই যেই ক্যাপিলারি টিউব যত সরু হবে তাতে জলের উন্নতি তত বেশি হবে, আর যেই ক্যাপিলারি টিউবের ব্যাসার্ধ যত কম হবে বা মোটা হবে তার উন্নতি তত কম হবে। তো এইটাই হচ্ছে কি মেনলি জুডিনস ল। ওকে, তো আসলে তোমরা বুঝতেছো। নেক্সট আর একটা কেস দেখে নাও, আমরা এই ভিয়ের মানটা বের করবো, অ্যাকচুয়ালি কতটুকু জল। নেক্সট আমরা যেটা বের করতে চাইছি, এর এই যে ছোটো ছোটো ড্যাশ দেখলাম এই কোনটা জল আছে, সেই জলটা কতটুকু জল, সেই জলের পরিমাণটা বের করবো, সেইটা ক্যালকুলেট করবো। অর্থাৎ পুরো এ টু জেড প্রত্যেকটা জিনিস যেন আমাদের পুরো ক্লিয়ার থাকে, কীভাবে বের করবো, কোনটা কী হবে, পুরো জিনিসটাই আমরা এখানটা ক্যালকুলেট করে নেব। তা দেখে নাও, এই ছবিটাকে আমি আরেকবার আঁকছি, এখানটা দেখে নাও, এই শুধু এই পোর্শনটা, এই পোর্শনটা দেখে নাও কি ছিল। ওকে, এখান থেকে এটা কি ছিল, আর ব্যাসার্ধ, তাই না, আর ব্যাসার্ধ। তাহলে এখানে জল আছে, তাই না, এর নাম দিয়েছিলাম কি এ বি, এ বি এটা ছিল এ বি, এ বি সি ডি। ওকে, তাহলে দেখে নাও আমরা বের করতে চাইছি কোনটা, এই জায়গাটাকে, এই জায়গাটায় কতটুকু জল আছে, এই জায়গাটা কতটুকু জল আছে সেই জলটা বের করতে চাইছি। তাহলে কীভাবে বের করবো দেখে নাও, খুবই সহজ আছে, খুবই সহজভাবে আমরা বের করতে পারবো দেখে নাও, সেইটা কীভাবে দেখে নাও। প্রথমে যে আয়তক্ষেত্র, আমি এটাকে আরেকবার দেখাচ্ছি, আয়তক্ষেত্রাকার কর, তাহলে তোমরা বুঝতে পারবে। ওকে, এইটা এইটাকে এখানে আসছি, আমরা বের করতে চাইছি দেখে নাও, এইটার এখানে যে জল আছে তার আয়তন, এটা ক্লাস টেনের যেন পরিমিতি যেমন করেছিল ঠিক সেইভাবে এইটুকু জলের আমি আয়তন বের করতে চাইছি, কারণ এখানটাই জল আছে, এই দুটো জায়গায় জল আছে। ওকে, এইটার নাম এ বি সি টি, আর এখান থেকে এর হাইটটা কত, আর এখান থেকে এটা আর। ওকে, দুটোই আর আছে। তাহলে কী করে বের করবো দেখে নাও, তাহলে আমরা খুব সহজেই বের করতে পারবো, সেটা হচ্ছে কি দেখে নাও, একটা হচ্ছে কি টোটাল দেখে নাও, এটা হচ্ছে কি এ বি সি ডি কি, তাহলে টোটাল ডিস্টেন্স কত, টু আর, ব্যাস টু আর হয়ে যাবে, তাই না, টোটাল ব্যাস টু আর হয়ে যাবে। আমরা যদি টোটালটা থেকে এই টোটাল আয়তক্ষেত্র থেকে, টোটাল ভালো করে বুঝে না, এই টোটাল আয়তক্ষেত্র থেকে যদি ভিতরের অংশটা, এই যে অর্ধগোলক, এই যে অর্ধগোলক আছে সেই অর্ধগোলকের আয়তন যদি বাদ দিয়ে দিই, দেখে নাও আমি কী বলছি, দেখে নাও এই টোটাল এ বি সি ডি এই যে আয়তক্ষেত্র আছে, এই আয়তক্ষেত্র থেকে ভালো করে দেখেন পুরোটা, এই পুরোটা দেখে নাও, এই পুরোটা আয়তক্ষেত্র থেকে যদি এই অর্ধগোলকটাকে, এই যে পুরো আয়তক্ষেত্র তৈরি হচ্ছে এ বি সি ডি, এই আয়তক্ষেত্র থেকে যদি এই অর্ধগোলকের, এই অর্ধগোলকের ক্ষেত্র আয়তনটা যদি বাদ দিয়ে দিই, ওকে, তাহলে কী হবে দেখে নাও, আমরা অ্যাকচুয়ালি বলতে চাই কি, এখানে আয়তক্ষেত্রকার কি আছে, চোঙ, এখানে আয়তক্ষেত্র এটা তো থ্রি ডি, তাহলে এই যে আয়তকার যে চোঙ আছে সেই চোঙের ক্ষেত্রফল থেকে যদি অর্ধগোলকের ক্ষেত্রটা, ক্ষেত্রফলটা বের করে দিই, তাহলে আমি এই এখানে ড্যাশ ড্যাশের মধ্যে কতটুকু জল আছে তার আয়তন বের করতে পারবো, তা সেটা বের করবো দেখে নাও। তাহলে এখানে বলো কি,
তাহলে এখানে লিখব যেই পরিমাণ জল ক্যাপিলারি টু কৌশিক নলের মধ্যে কৌশিক এটা কেস থ্রি এটাকে আমরা কেস থ্রি আকারে লিখি কারণ কেস ওয়ান কেস টু আকারে আমি যেভাবে বলছি সেভাবে কিন্তু তোমরা লিখবে কেস ওয়ান কেস টু এবং কেস থ্রি আকারে এটা যে কেস থ্রি কৌশিক নলের মধ্যে যে পরিমাণ জল হতে যে পরিমাণ জল বিসি তল থেকে উপরে উঠে আছে আছে তার আয়তন তার আয়তন কি হবে ভি ইকুয়াল টু টোটাল চোঙটা দেখে না চোঙটার ক্ষেত্রফল এ বি সি ডি চোঙের ক্ষেত্রফল চোঙের আয়তন আয়তন মাইনাস আয়তন দেখে না এ বি সি ডি এই চোঙটা টোটাল আয়তন মাইনাস তার মানে দেখে নাও এই টুয়াল লাগবে না এখান থেকে এখানতে দেখে না এই হাইটটা কত এখান থেকে হাইটটা আর তাই না হাইট আর মাইনাস অর্ধগোলকের ক্ষেত্রফল মাইনাস অর্ধ অর্ধগোলকের আয়তন অর্ধগোলকের আয়তন ভালো করে বুঝে নাও আমি চাইছি কি শুধু এইটুকু জলের আয়তনটা বের করতে চাইছি সেই জন্য এ বি সি ডি যে ক্যাপিলারি টিউব আছে অতটুকু টিউব বা অতটুকু চোঙের আয়তন সেই আয়তন থেকে আমি বাদ দেবো যে আর ব্যাসার্ধ বিশিষ্ট যে অর্ধগোলক আছে তার আয়তন তাহলে এই টোটাল আয়তন থেকে যদি অর্ধগোলকের আয়তনটাকে বাদ দেওয়া হয় তাহলে এইটুকুর আয়তন পেয়ে যাবো ওইটাই বের করতে চাইছি তাহলে দেখে নাও তাহলে চোঙে নর্মাল চোঙের আয়তন কি পাই আর স্কোয়ার এই তাহলে এখানে বলতে কি পাই আর স্কোয়ার এ বি সি চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ হাইটটা কত এখান থেকে হাইটটা কত দেখে নাও আর তাহলে এটাও আর আছে তাহলে পাই আর স্কোয়ার ইন্টু আর পাই আর স্কোয়ার ইন্টু আর তাহলে আমরা এর আয়তন হয়ে গেলো মাইনাস অর্ধগোলকের আয়তন টোটাল গোলকের আয়তন কি চার তিন পাই আর কিউ তাহলে এখানে কী হবে দুয়ের তিন অর্ধেক আছে তাহলে টু বাই থ্রি পাই আর কিউ ওকে টু বাই থ্রি পাই আর কিউ তাহলে এখানে কত আছে কেন পাই আর কিউ মাইনাস টু বাই থ্রি পাই আর কিউ তাহলে পাই আর কিউ যদি কমন নিই তাহলে ওয়ান মাইনাস টু বাই থ্রি পাই আর কিউ তাহলে কত আছে থ্রি লসগুলো দেখ তিন তিন একে তিন মাইনাস দুই ইন্টু পাই আর কিউ তাহলে কত আছে তিন থেকে দুই বাদ দাও তিন মাইনাস দুই আছে এক ওয়ান থার্ড পাই আর কিউ তাহলে এখানে যে আয়তনটা পেলাম সেটা হচ্ছে কি ওয়ান থার্ড পাই আর কিউ অর্থাৎ এখানে যেই পরিমাণ জল আছে এখানে যেই পরিমাণ জলটা আছে সেই জলটার আয়তন ওয়ান থার্ড পাই আর কিউ দেখে না কত সহজে এটা বেরিয়ে গেল তাহলে এইভাবে আমরা বের করতে পারি কোনো স্টাফ নাই এখান থেকে প্রথমে এইখানে থেকে এখানে প্রথম জলের আয়তন বের করলাম এখান থেকে এইটা জলের আয়তন আমরা এইভাবে বের করবো ওকে তারপর দুটোকে অ্যাড করবো অর্থাৎ ওই ফর্মুলায় বসে দেবো আমরা পাই আর স্কোয়ার এই যেভাবে বের করলাম এইটা যে ভি বের করতে পারলাম আমরা রেখে দিচ্ছি কিন্তু সেই ভিটাও আমরা এইভাবে নির্ণয় করতে পারি তাহলে ভি ইকুয়াল টু ওয়ান থার্ড পাই আর কিউ ওকে এবারে মানটা বসাবো দেখে নাও তাহলে এবার যদি ওখানে মানটা বসিয়ে দিই কী পাবো দেখে নাও তাহলে অতএব তাহলে এখানে বলতে পারে কি অতএব টি ইকুয়াল টু পাই আর স্কোয়ার এইচ প্লাস ওয়ান থার্ড পাই আর কিউ তারপরে কি রো জি বাই নিচে কী হবে দেখে নাও টু পাই আর কস থিটা তাহলে বা ক্যাপিটাল টি ইকুয়াল টু এখান থেকে দেখে নাও পাই আর স্কোয়ার কমন যায় পাই আর স্কোয়ার যদি কমন নিয়ে নিই তাহলে এইচ প্লাস আর বাই থ্রি আর বাই থ্রি এখানে একটা আর থাকবে কারণ আর স্কোয়ার কমন যে আর আছে তার নিচে তিন আর বাই থ্রি রো জি
पाई टू पाई आर कॉस थीटा तेल पाई पाई काटबे आर आर एक काटबे आल्टिमेट आप पा कि अत देखे ना पा कि कैपिटल टी इक्वल टू देखे ना आर इंटू एच प्लस आर बाय थ्री रो जी पाई टू कॉस थीटा तेल टोटाल ये एक चूल तक स्मल भि मान बुझे दीखने जो स्मल भिटा के नेगलेक्ट ना करी जेटा के प्रथम क्षेत्र में नेगलेक्ट केस वन नेगलेक्ट कर दिल भि कॉल जीरो बस कारण खूब सामान्य बोले नेगलेक्ट कर पे पृष्ठा से उन्नति तरल उन्नति पेलना जुड़ी स्लटा बढ़ल तैना এখানে যদি আমরা নেগলেক্ট না করি যদি ভিটাকে ক্যালকুলেট করতে যাই ভিটাকে যদি ধরতে যাই যদি অ্যাকুরেট ভ্যালু বের করতে যাই তাহলে ভি এর মান আসলো কত হবে 1/3 পাই আর কিউব কোশ্চেন দেয় যতটুকু জল রাইজ হয়ে এবং উপরে উঠেছে তার আয়তন কত তা সেটা কিভাবে বের করবে যেটা দেখালাম তাহলে এইভাবে তোমাকে আয়তন বের করতে 1/3 পাই আর কিউব তা সেখানে পৃষ্ঠ আসবে কি আর ইনটু এইচ প্লাস আর বাই থ্রি রো জি বাই টু কস থিটা ওকে তো আসলে তুমি এটা বুঝতে পারছো নেক্সট দেখে নাও নেক্সট আমরা যেটা কেস थ्री केस फोर नहीं आलोचना कर देखी जदि एखे पृष्ठटान पृष्ठटान ना एखे जो एंगल अफ कन्टैक्ट जिरो हो जाए थीटा इक्वल टू जिरो हो जाए से क्षेत्र में क्या देखो ना जो हमारे एंगल अफ कन्टैक्ट जिरो हो जाए थले केस फोर ओके जदि थीटा इक्वल टू जिरो थीटा इक्वल टू जिरो क्या थीटा इक्वल जिरो मान कि कॉस थीटा इक्वल टू वन तैना तो टी इक्वल टू कत अतए कैपिटल टी इक्वल टू है कि आर इंटू एच प्लस आर बाय थ्री रो जी बाय टू तो देखो टी इक्वल टू आर इंटू एच प्लस आर बाय थ्री रो जी बाय टू तो ये कि पृष्ठ टान ओके ये हे पृष्ठ टान जो हमारे एंगल अफ कन्टैक्ट जिरो हो जाए ओके एबार देखे नाओ आमरा जेटा पेयेछिलाम एटा जेटा भि एर मान जिरो करे आमरा दुटो जिनिसई देखबो अर्थात जखन भिटाके नेगलेक्ट करेछिलाम सेई क्षेत्र और भिटाके जखन निएछिलाम सेई क्षेत्र जे देखो भिटा जखन आमरा नेगलेक्ट करेछिलाम एच पेयेछिलाम ताई ना सेटा देखो भिटा नेगलेक्ट करे आमरा कि पेयेछिलाम टी इक्वल टू पाई आर स्कोयर एच रो जि पाई टू पाई आर कॉस थीटा तैन यहाँ तेल पाई पाई आर आर एक केटे गेलो सेखने एच पेल कि एच इक्वल टू टू कॉस थीटा टू टी कॉस थीटा पाई आर रो जी तैन यहाँ देखो एच इक्वल टू पे टू टी कॉस थीटा पाई आर रो जी ये पेल তাহলে এখানে যদি আমরা অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্টটা জিরো বসিয়ে দিই তাহলে কস থিটা ইকুয়াল টু ওয়ান তাহলে কস থিটা ওয়ান হলে তাহলে এখানে কী হবে এইচ ইকুয়াল টু এইচ ইকুয়াল টু কত হচ্ছে দেখুন টু টি বাই রো আর রো জি বাই আর রো জি এই দুটো সমীকরণ আমি এইচ আকারে টি আকারে লিখলাম এই জন্য এটা বোঝানোর জন্য দেখে নাও কস থিটা কস থিটা তাই না কস থিটার ম্যাক্সিমাম ভ্যালু কত হয় দেখুন ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে কি ওয়ান ওকে লেস দেন ইকুয়াল টু ওয়ান लेस दैन इक्वल टू माइनस वन हे कि कॉस थीटा वैल्यू माइनस वन के प्लस वन पर्त व्यारि कर तैना बोलते कॉस थीटा कॉस थीटार वैल्यूटा कॉस थीटाटा जख जिरो टू नाइनटी जिरो डिग्री टू नाइनटी डिग्री मध्य व्यारि कर तक कॉस थीटा पॉजिटिव नाइनटी डिग्री आगे तुम देखो कॉस थीटा मान आज नाइनटी डिग्री आगे पर्त कॉस थीटा कॉस नाइनटी हे कत जिरो ओके और कॉस जिरो डिग्री हे वन तमें कॉसर सर्वोच्च भैल्यू हे वन और कॉसर सर्वनिम्न भैल्यू हे जिरो जदि पॉजिटिव धरनी तेल कॉस नाइनटी आगे पर्त कॉसर मान देखे नाओ कॉसर मानटा जो नाइनटर आगे पर्त धरे नी तेल कॉस थीटा अलवेज पॉजिटिव लेस दैन नाइनटी ओके कॉस थीटा भैल्यू जो लेस दैन नाइनटी है थीटा भैल्यू जो सर्वदा देखे नाओ थीटा थीटा देखे ना ये भलो बोझा दरकार ओके एखान छोटो खाटो जिस दिए अनेक कटा कोश्चन आसे थीटा जो लेस दैन नाइनटी है लेस दैन इक्वल टू नय लेस दैन जो नाइनटी है ओके लेस दैन इक्वल टू जो बी लेस दैन इक्वल टू जो नाइनटी है तेल कॉस थीटा अलवेज पॉजिटिव कख नेगेटिव है ना तेल कॉस थीटा जख ग्रेटर दैन नाइनटी है तेल एखे जो बोली जो इफ जदि
थीटा ग्रेटर दैन 90 डिग्री ताहोले ताहोले कॉस थीटा ऋणात्मक तक होवे তাহলে cos থিটা যদি ঋণাত্মক হয় ওকে cos থিটা যদি ঋণাত্মক হয় তাহলে h এর ভ্যালুটা কত হবে h নেগেটিভ হবে তাহলে h কি হবে আমি এটা লিখে দিচ্ছি তে h ঋণাত্মক হবে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এটা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো আমরা তো যখন অ্যাঙ্গেল অফ কন্টাক্ট 0 থিটা ইকুয়াল 0 তখন আমরা t ইকুয়াল টু এটা পেয়ে গেলাম পৃষ্ঠটানটা কিন্তু হাইটের ক্ষেত্রে মেইন যেটা গুরুত্বপূর্ণ যেটা উন্নতিটা কারণ আমরা তরলের যে উন্নতিটা হবে উন্নতি আরোহণ হবে না অবনমন হবে আর তরলের উন্নতি হবে উপরে থেকে উঠবে না নিচে থেকে নামবে দুটো কেস তো ক্যাপিলারি টিউব প্রবেশ করালে দুটো কেস হয় হয় তরলটা উপরে থেকে ওঠে না স্তর থেকে নিচে নেমে যায় জল বা অ্যালকোহল এই জাতীয় তরলের মধ্যে যদি ক্যাপিলারি টিউব প্রবেশ করা হয় তা ক্যাপিলারি টিউবের তরলটা কি যেই যার তরল আছে তার থেকে উপরে উঠে যায় কিন্তু পারদের মধ্যে প্রবেশ করা লিখে ক্যাপিলারি টিউবের যে পারদটা মেন স্তর থেকে নিচে নেমে যায় তাহলে তরলটা উপরে থেকে উঠবে না নামবে সেটা ডিপেন্ড করবে কার উপরে এইচ এর উপরে তাহলে এইটখান থেকে নাও যদি আমার থিটার ভ্যালুটা কস থিটা ভালো করে দেখে নাও অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্টের ভ্যালুটা যদি 0 থেকে 90 এর মধ্যে ভ্যারি করে তাহলে এইচ অলওয়েজ পজিটিভ এইচ অলওয়েজ কি হবে এইচটা সর্বদা কি হবে পজিটিভ হবে তাই না এখানে নেগেটিভ আসবে না ভ্যালু যাই আসুক মান যাই আসুক কিন্তু আমার এর সাইনটা কি হবে এটা পজিটিভ আর এটা ধনাত্মক হবে ঋণাত্মক হবে না কিন্তু থিটা যদি নাই থিটা দেন 90 ডিগ্রি হয়ে যায় তাহলে কস থিটা কি হবে নেগেটিভ চলে আসবে তার মানে এইচটা কি হবে এইচটা নেগেটিভ আসবে তাহলে এইচ যদি নেগেটিভ হয়ে যায় তার মানে কি অবনমন হবে তাহলে এখান থেকে এটা ক্লিয়ার হয়ে গেল যে আমার এই ফর্মুলা থেকে বুঝতে পারছি এইচ এর মান যদি নেগেটিভ দিয়ে দেয় তাহলে সেটা কি অবনমন হচ্ছে সেটা পারদ বা এই জাতীয় কোনো তরল আছে আর যদি বা সেটা আর এখান থেকে একটা বুঝতে পারো কি সেটা সেই কঠিন বস্তুকে ভেজাবে না জলের ক্ষেত্রে কিছু কিছু আছে যেখানে যে মানে বিশেষ করে কচু পাতার মধ্যে জল রাখলে সেটা উত্তল গঠন করে এবং পাতাকে ভেজায় না এটাও হয় তো যেখানে আমার অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট গ্রেটার দ্যান 90 ডিগ্রি হবে সেটা যে কি তাহলে সেটা কখনো সেই কঠিন বস্তুকে ভেজাবে না আর এইচ এর ভ্যালুটা কি আসবে নেগেটিভ আসবে অর্থাৎ তরলটা অবনমন করবে ক্যাপিলারি টিউবের মধ্যে উপরে দিকে উঠবে না আর যদি লেস দ্যান 90 ডিগ্রি হয়ে যায় তাহলে কস থিটা অলওয়েজ পজিটিভ তাহলে এইচ অলওয়েজ পজিটিভ তাহলে এখানে অবশ্যই তরলের আরোহণ হবে উপর থেকে উঠবে কখন নিচে নামবে না ওকে তো আশা করি তোমরা বুঝেছো তা দেখো আজকে টোটাল বিষয়টাই ডিসকাস করলাম আজকে যেগুলো ডিসকাস করলাম ভালো করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তারপরে তোমরা বইটা একবার পড়ে দেখবে খুবই সহজ লাগবে আর খুব সহজভাবে তোমরা বুঝতে যাবে দরকার পরে আমি যেটা বললাম সেটা ভালো করে তোমার ভাষা দিয়ে সুন্দর করে একটা নোট তৈরি করে রাখবে সেই নোটটা পড়লেই যথেষ্ট হয়ে যাবে ওকে তাহলে আজকে যেগুলো পড়লাম কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে নতুন থাকলে অবশ্যই সায়েন্স ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে ভিডিওতে একটা লাইক দেবে আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবে তো দেখা হবে নেক্সট ভিডিওয়ে হ্যাভ এ নাইস ডে